আরে চম্পা আমাকে একটু পানি দাও। আরে রাজু এসব কি জামা কাপড় পরেছে? এই রাজু দাঁড়াও, তুমি এসব কাপড় পরেছো কেন? কি করব আমি, আমার জামা কাপড় তুমি পরেছো তাই আমি তোমার জামা কাপড় পরেছি। আমাকে দেখো না কত সুন্দর লাগতেছে। ওরে রাজুর বাচ্চা, আজকে তো তোর 12টা বাজাবো আমি। আরে হঠাৎ আবার কে এলো? আরে আম্মু এতদিন পর আসলেন। আরে চম্পা তোমার কি হয়েছে, তোমার এই অবস্থা কেন? আর রুম এরকম এলোমেলো কেন? কি হলো, কিচ্ছু বলতেছো না কেন? ও আচ্ছা বুঝতে পেরেছি, তার মানে রাজু এসব করেছে। চল তো, কোথায় ও? তো আমি আজকে 12টা বাজাবো। এদিকে আয়, আমাকে দেখিয়ে দে রাজুর বাচ্চা কোথায়। আরে মামি তুমি যেও না। হায় হায়, এই কি অবস্থা? তার মানে চম্পা তুই এই অবস্থা করেছিস? সরি বাবা, আমি বুঝতে পারিনি। তুমি রেস্ট নাও এখানে। হায় হায় রে, এরকম বউ যেন আর কারো না হয়।